শীতকাল মানিয়ে নেওয়া পাখিদের জন্য সহজ নয়। এই সময় ঠান্ডা থেকে সুরক্ষিত রাখতে পাখিদের বিশেষ যত্নের প্রয়োজন হয়। ছোট্ট ও নাজুক শরীরকে উষ্ণ রাখতে শীতে পাখিদের ক্যালোরির চাহিদা বেড়ে যায়। এছাড়াও দ্রুত তাপমাত্রা ওঠানামার কারণে পাখিদের অসুস্থতার ঝুঁকিও বাড়ে। তাই চলুন শীতে পাখিকে সুরক্ষিত রাখতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও টিপস জেনে নেই। পাখিদের জন্য উষ্ণ এবং আলো বাতাস সম্পন্ন রুম বেছে নিন। খেয়াল রাখবেন পাখির কেজটি জানালা এবং সরাসরি ঠান্ডা বাতাস থেকে যাতে দূরে থাকে। খাঁচায় বিভিন্ন আকারের পার্চ রেখে দিন, যা পাখিকে নড়াচড়া ও অ্যাক্টিভ থাকতে উৎসাহিত করবে। বিভিন্ন আকারের পার্চ পাখির পায়ের জন্য খুব উপকারী। পাখিদের ফুসফুস নাজুক হয়, তাই শীতকালে শ্বাস প্রশ্বাস ভালো রাখতে পাখিদের খাঁচা সবসময় পরিষ্কার রাখতে হবে। গ্রেন, সিড, বাদাম ইত্যাদি এনার্জি রিচ খাবার পাখিকে খেতে দিন। সেই সাথে বিন স্প্রাউট এবং শীতকালীন শাকসবজি খেতে দেয়া যায়। তুলসী এবং মধু মেশানো পানি খেতে দেয়া যাবে, যা পাখিকে উষ্ণ থাকতে সাহায্য করবে। যেহেতু বারান্দা এবং বাহিরের আবহাওয়া ঠান্ডা থাকে, সেই কারণে রুমেই হাঁটাচলা এবং খেলাধুলার সুযোগ করে দিন। খেলাধুলার সাহায্যে পাখিদের শরীর ও মন দুটোই ভালো থাকবে। শীতে পাখিদের ত্বক শুষ্ক হয়ে যায়, তাই বাতাসের শুষ্কতা এড়াতে হিউমিডিফায়ার খুবই কার্যকরী। এছাড়াও পাখিদের মাঝে মাঝে মাটিতে পানি দেওয়া যাবে, যাতে তারা গোসল করতে পারে। এছাড়া নিজে গোসল না করতে পারলে পানি স্প্রে করে দেয়া যেতে পারে। সবশেষে ঘুমানোর সময় পাতলা কাপড় দিয়ে খাঁচা ঢেকে দিতে হবে এবং 10 থেকে 12 ঘন্টা টানা ঘুমানোর সুযোগ করে দিতে হবে। এই টিপসগুলোর সাহায্যে শীতকালে আপনার পাখিকে রাখুন সুস্থ ও সুরক্ষিত। এছাড়া পাখিকে পুষ্টিকর ও এনার্জি রিচ খাবার দিতে AmarPet থেকে নিয়ে নিন দারুণ সব সিড মিক্স, কুইক, ইন্টারনিউট্রি, গোল্ড উইং, স্মার্ট হার্ট। পোষা প্রাণী নিয়ে আরও সব টিপস জানতে এবং তাদের প্রয়োজনীয় জিনিস নিতে AmarPet-এর সঙ্গেই থাকুন।